যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকর নির্দেশ গাঁ কু চাল অভিযান যেটা কি বর্তমান আজ আমি জোরন্দা পঞ্চায়েত করিকোল গাঁ বুল এবং সেটি প্রধানমন্ত্রী যে বিকাশমূলক যোজনা দিয়েছেন বিশেষ করে গরিব খটিকিয়া মজুরিয়া লোক মানুষ এটি বাস্তবের আমি দেখলাম বাট মারণা করা যাই এবং যে বঞ্চিত অভিভাবে পঞ্জিকৃত করা এটি প্রধানমন্ত্রী যোজনা যে প্রধানমন্ত্রী আবাস যোজনা মৃত ব্যক্তি মানে পাইছেন আজ্ঞা কিন্তু যে হক সে না আপনার নি মহিলা মানুষ আমার কেন্দ্র সরকার ঋণ দে সরকার তাকে হাইজ্যা করে নিজ না কে আমি দেছু বলি কিন্তু কেন্দ্র সরকার দেওল নিউটু আজ্ঞা মোদ্রীক চাউল আসুচি কিন্তু কেছেন নবীন বাবু চাউল ବିଶେଷ କରି କେନ୍ଦ୍ର ଯୋଜନାକୁ କେନ୍ଦ୍ରର ଯୋଜନାକୁ ଏଠି ବିଜେଡ଼ି ସରକାର ହାଇଜାକ୍ କରୁଛି ସେହି ପରିପ୍ରେକ୍ଷୀରେ ଆମେ ଗାଁକୁ ଗାଁ ବୁଲି ଲୋକମାନଙ୍କୁ ସଚେତନ କରୁଛୁ ଏବଂ ବିଶେଷ କରି ଆଠଗଡ଼ ତିଗିରିଆ ନିର୍ବାଚନ ମଣ୍ଡଳୀରେ ଯିଏ ତେତିଶ ବର୍ଷର ବିଧାୟକ ବେକାର କୃଷିମନ୍ତ୍ରୀ ରାଜା ସ୍ୱାଇଁ ଲୋକମାନଙ୍କୁ ଭୁଆଁ ବୁଲେଇ ଦୁର୍ନୀତି କରିଚାଲିଛନ୍ତି ସମବାୟ ନିଅନ୍ତୁ ଫନି ନିଅନ୍ତୁ ପ୍ରଧାନମନ୍ତ୍ରୀ ଆବାସ ଯୋଜନା ନିଅନ୍ତୁ ଗୋଚର ଜାଗା ନିଅନ୍ତୁ বিভিন্ন প্রকার ক্ষেত্রে সে আজ্ঞা দুর্নীতি করেচাল সেই পরিপ্রেক্ষিতে আজ আমি গাঁ কু গাঁ বুলে লোক সচেতন করুচু আগামী দুই হাজার এটি ডবল ইঞ্জিন আসব এবং বিজেডি সরকার এটু হটিব গোটে কথা যদি আজ্ঞা এটা হচ্ছে যেমন দীপ বুঝলাম জোর দীপে জলে বর্তমানে আজ্ঞা যেহেতু সে ভয়ভীত হয়ে গেলে নি তা পাখে বাস্তব যোজনা কিছু না প্রথম কই আসিছি কেন্দ্র যোজনা কু সে হাইজাক করছেন কেন্দ্র যোজনা সে হড়ফ করছেন তে এর সে কিছু ফলিপ্রদ হব না আজ্ঞা আপ পনের পরে আজ্ঞা ইলেকশন তো ডিক্লার হব এবে কোণ যোজনা করছেন যোজনা যেন পূর্বু কে আজ্ঞা দুই হাজার উনিশ মাসে যোজনা কলে এবার কি যোজনা করছেন কেবল লোক মানুষ ভুঁ বোলাই সে যে ভাবুম ভোট নেবা লোক মানে আজ্ঞা এথরক পদ্মমুহা এবং মোদীক গ্যার্টি উপরে লোক মানে ভরসা কলে এথর মোদী গ্যারেন্টি রে তো আঠগড় হচ্ছে ভাইচারার মাটি কলা সংস্কৃতির মাটি এবং আঠগড় লোক মানে ভারী স্বাভিমানী যেশ বস লোক যে ভুঁ বুলে চালুটা লোক নিজে নিজে এথর সজা গাইলে এবং লোক মানে এথর নিশ্চিত ভাবে মনে রকি সাইলে পরবর্তন নিশ্চিত করবে নিশ্চিত ভাব আজ্ঞা এত হলে মানে দুধা নাই কি ডাউট করবার নাই মোদিঙ্কর ভোট অ এবং মোদিଙ୍କ नारे মোদিଙ୍କ গ্যারান্টি উপরে গ্যারান্টি এতৰ পরিবর্তন নিশ্চিত যদি আপোনাক আমা ভিডিওটি ভাল লাগিলা তেবে আমা চ্যানেল কো লাইক শেয়ার অ সাবস্ক্রাইব কৰিবাকু জমাবি বুলন্ত নাই